Shit. Hey, what's up guys? I'm JIHAD MIR back again with the new video. Okay, so guys, আজকে আমি আমার নতুন পিসি সরি এর আগে আমার কোনো পিসি ছিল না, আমার প্রথম পিসি এটা আমি আনবক্সিং করব। সো আমি এটা ঢাকা থেকে নিয়েছি আর আমি ঢাকা থেকে আসছি আজকে এখন এটা আনবক্সিং করব। সো এটা রাখবো হচ্ছে আমি এই টেবিলটার মধ্যে, বাট এখানে আমার ক্লাস 10 এর এবং ফার্স্ট ইয়ারের কিছু বই, ফার্স্ট সেমিস্টারের কিছু বই আছে, এগুলো সরাতে হবে, এটা পরিষ্কার করতে হবে, দেন আমি এগুলো করব। সো এগুলো পরিষ্কার করে নিই। হচ্ছে আমার ব্যাগ, ঢাকা থেকে আসছিলাম, কাপড় চোপড় এখানে আছে। ওকে, সো গাইস টেবিলটা পরিষ্কার করা শেষ আমার, দেন এখন আনবক্সিং করব। প্রথমত সিপিইউ আনবক্সিং করি। এটা হচ্ছে মনিটর, আবার খেয়াল নাই এটার নাম কি, সরি এটা এইচপির, আর বাকিগুলো কি আমার আসলে খেয়াল নাই, কাটাই যেতেছে না। ওকে, সো গাইস আমি তো এটা বাইরে করতে পারতেছি না, এটা আমি কালকে একবার আনবক্সিং করছিলাম, এখন ফার্স্ট না, কালকে একবার আনবক্সিং করছিলাম ভাইয়া সহ, এটা সব কিছু সেটআপ দেওয়ার জন্য, সরি মানে টেকনিক্যালি যেগুলো আছে ওগুলো সেটআপ দেওয়ার জন্য, বাট এটা তো আমি এখন খুলতে পারতেছি না। এটা না পাওয়া আমার কোনো কাজ নাই, এটা এখানে থাক। সো গাইস থাকবে এখানে একটু কাছে। এটা হচ্ছে যে মূলত একটু দূরে না, এটার এখানে এই ফ্যানটা, এখানে আছে দুটো ফ্যান, আর এখানে আছে একটা, এখানে আছে একটা, টোটাল 5টা ফ্যান এটার মধ্যে, আর 3টার মধ্যে লাইটিং আছে আর 2টার মধ্যে নাই, কেন জানি না, আমি চাইলে আরো এক্সট্রা লাগাতে পারবো এখান দিয়ে। আর হচ্ছে ম্যাগনেটিক, এটা যাতে এখান দিয়ে ধুলা ভালো না ঢুকে এই কারণে দিছে, বাট ঢুকবে যেহেতু এটাও জ্বালি ওইটাও জ্বালি, অবশ্যই ধুলা ভালো ঢুকবে। সো এরপরে আনবক্সিং করবো হচ্ছে এগুলো হচ্ছে মূলত খালি বক্স, এগুলোর মধ্যে তার ছিল, কেবল ছিল এগুলোর মধ্যে, আর এগুলো হচ্ছে এটার মধ্যে যা কিছু আছে এগুলার বক্স, বিকজ এগুলার ওয়ারেন্টি আছে এই কারণে বক্সগুলো দিয়েছে। সো এখন হচ্ছে মনিটরটা আনবক্স করবো। উল্টা আনবক্সিং করে ফেলেছি, এটা আসলে আমার কোনো কাজে লাগবে না, এটার মধ্যে কোনো সেটআপ নাই, এগুলো হচ্ছে সব পিসি সরি মনিটরের কেবল, এটা হচ্ছে মনিটরের স্ট্যান্ড, এটা একটা, এটা একটা, এগুলো হচ্ছে মনিটরের স্ট্যান্ড, আর এটা হচ্ছে মনিটরের ব্যাটারি আর চার্জ দেওয়ার জন্য ব্যাটারি, এটা কোনো কাজ নাই। তো ভাই এটা হচ্ছে আমার মনিটর। দিস ইজ মাই মনিটর। আচ্ছা এটা আপাতত এখানে থাক, আমি আগে এক্সটেন্ডার সেটআপ দিয়ে দিই। এখানে একটা পিন আছে, এটা মেবি স্ক্রু পিনের মতোই, এটা পেঁচিয়ে পেঁচিয়ে তারপর এটা টাইট দেওয়া লাগে, এটা সবাই জানে, এরপর আমি বলতেছি। সো এরপর হচ্ছে যে কি, এরপর হচ্ছে এটা লক, এটা লকটা কোন দিকে আছে, এটা হচ্ছে এটা লক। সো লক এখন খোলা, আর লকটা আমি পরে লাগাই। আর এখানে একটা পোর্ট আছে, এটা লাগায় হচ্ছে মূলত এভাবে চাপ দিলে লাগা যায়, আবার এখান দিয়ে এই যে এই পোর্টটা টিপ দিয়ে এভাবে খুলে ফেলে। সো ভাই এটা লাগে গেছে, ঠিকঠাক মতো বসছে কিনা।
এরপর হচ্ছে আচ্ছা কেবলগুলো আমি পরে লাগাই। এরপর হচ্ছে আমার এটা হচ্ছে মাউস প্যাড, এটা ফ্রিতে দিছে এই কারণে এটা কম দামি অ্যান্ড এটা দেখতে সুন্দর নাই। পড়ে আছে মাউস প্যাডটা এখানে পড়ে থাকুক। আমি আমার কিবোর্ডটা আনবক্সিং করে নিই। সেই কিবোর্ডটার নাম কি আমি জানি না আসলে। এটা হচ্ছে আমার কিবোর্ড, এটা রাখি এইখানে। আর এটা হচ্ছে আমার মাউস। সরি মাউস কোডটা এদিক দিয়ে দিব। কিবোর্ড থাকবে এখানে, মাউস থাকবে এখানে। সবাই লাইন দেওয়ার পালা। লাইন দিলে আবার কি করতে হবে আমার, একটা আমি আনছিলাম মাল্টিপ্লাগ আনছিলাম, এটা কি করছি লাগানো বাকি। এটা কোন দিক দিয়ে লাগবে, পিসির মধ্যে তো এটা রাখার কোনো জায়গা নাই, এটা মেবি সিপিইউর মধ্যে লাগবে। আচ্ছা দেখ এটা পরে নিব। পিসি আর সিপিইউ কানেক্ট করে আনি। সরি মনিটর আর সিপিইউ। ওকে গাইস, টেবিলটা হচ্ছে অনেক পুরানো, এই কারণে এটা একটু কটকট করতেছে। এটা নিজে সবকিছু চলে গেছে। আমি এটা চেঞ্জ করে ভালো, বা জাস্ট পিসিটা সেট আপ দেওয়ার জন্য আমি আজকে এখানে লাগাইতেছি। আবার 2 দিন পরে আমি চেঞ্জ করে পারলাম। এটা হচ্ছে মেবি চার্জার না কি আসলে আমি জানি না। চার্জারের বিকজ ল্যাপটপের মধ্যে আমি একটা দেখছি চার্জার হিসেবে ব্যবহার করে। এটা কি চার্জার নাকি আমি জানি না, বিকজ আমি এই কোনদিন পিসি ব্যবহার করি না, এই কারণে আমি জানিও না কিছু। সো এটা লাগবে কোনখান দিয়ে, হেডফোন মাইক। আচ্ছা সরি, এটা তো হচ্ছে এটা লাগবে হচ্ছে এখান দিয়ে। এটা আমি এখান দিয়ে নাও। মোটামুটি সবকিছু ডান, এন্ড বিসমিল্লাহ বলে চালানো শুরু করতে হবে। আর বিকজ আমি কোনোদিন পিসি চালাইও নাই বা কোনোদিন সেট আপ দিও নাই, আমি জানিও না, আল্লাহ জানে কি হয়। সো দেখা যাক কি হয় আর না হয়। আমার মাল্টিপ্লাগ এটার 2-3টা গ্যাং আছে, 3টা গ্যাংয়ের মধ্যে 2টাই নষ্ট। তো আমি মাল্টিপ্লাগ আরেকটা আনছি, মানে অনেক ঝামেলা কইরা এখন সেট আপ দিয়েছি। তো বিসমিল্লাহ বলে এখন চালাবো এটা। It's my new PC. So
পেয়েছিলাম বিকজ আগে আমি কোনো সেটআপ দিই নাই, নতুন সেটআপ দিছি, এই কারণে একটু ভয় পেয়েছিলাম। সো এই সব কিছু ঠিকঠাক, মাউসও লাইটিং আলা, কিবোর্ডও লাইটিং আলা, সিপিইউ লাইটিং আলা, আমার কাছে একটু ভালো লাগে এই কারণে লাইটিং আলা নিয়েছি। এটা অনেক শক্ত একটা কিবোর্ড। সো এই গেমিং চেয়ার তো নাই আমার কাছে, এটাই চেয়ার আছে, এটা দিয়ে বসে বসে কাজ চালাই দেবো। সো এটাই ছিল আজকের ভিডিও, অ্যান্ড এটা ছিল আমার পিসি, নিউ পিসি। এটা আমি অনেক কষ্টের পরে নিয়েছি, অনেক কিছু পরে এটা নেওয়া হয়েছে। ওকে, সো মেক শিওর সাবস্ক্রাইব মাই ইউটিউব চ্যানেল অ্যান্ড আই এম ব্যাক মাই নেক্সট ভিডিও। নেক্সট ভিডিও কবে বানাই সেও জানি না, বাট ভালো কিছু একটা বানাবো। আর আমাদের বাদার স্কোয়াড আবার নতুন করে চালু করতে যাচ্ছি। সো এই সবাই আগের মতন বাদার স্কোয়াডকে সাপোর্ট দিবা, আগে যেরকম সাপোর্ট দিতে সবাই। বিগত 1 বছর ধরে এটা বন্ধ আছে, আবার ইনশাল্লাহ এইচএসসির পরে ফ্রেন্ড সার্কেল সবাই এইচএসসি পরীক্ষা চলতেছে, এরপরে আবার আমরা নেগো স্টার্ট দিব। সো এই মেক শিওর সাবস্ক্রাইব মাই চ্যানেল অ্যান্ড আই এম ব্যাক মাই নেক্সট ভিডিও। আমার পিসি কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। সো এই টাটা, বাই, সি ইউ।